আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমরা যারা ফেসবুক থেকে সাউন্ড নেই, আমিও নেই, আপনারা যারা নেন, তো চলেন আমি আমার ফেসবুকে চলে গেলাম। তো ফেসবুকে যাওয়ার পর এখানে দেখেন আপনারা মানুষের আইকন, যে মানুষের আইকন আছে, এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার ফেসবুক প্রোফাইল চলে আসবে। ফেসবুক প্রোফাইল চলে আসার পর এই যে দেখেন আপনার রিলসগুলি এখানে দেখা যাবে। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে যাওয়ার পর এই যে এখানে দেখেন লেখা আছে নিডস রিভিউ। তো আপনারা কি করবেন, এই নিডস রিভিউর মধ্যে চাপ দেবেন। এখানে চাপ দিলে কি দেখতে পারবেন, তো চলেন দেখি। এটার মধ্যে চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখেন আমি ফেসবুক থেকে সাউন্ড নিয়েছিলাম। তো ফেসবুক থেকে সাউন্ড নেওয়ার পর এখানে দেখেন ফেসবুকের হয়তো সাউন্ডটার মধ্যে কোনো সমস্যা হয়েছে। তো দেখেন আমার এটার মধ্যে সাউন্ড নাই, সাউন্ডটা চলে গেছে। তো এটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন, এটা নতুন সাউন্ড কীভাবে যোগ করবেন, তো আমি এটার মধ্যে চাপ দিলাম। দেখেন এটার মধ্যে কোনো সাউন্ড নাই। তো এটার সাউন্ডটা কিভাবে চেঞ্জ করতে হবে, তো এখানে দেখেন নিচে একদম নিচে লেখা 3 ডট। তো আপনারা এই 3 ডটে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন চলে আসছে এই যে দেখেন রিপ্লেস অডিও। তো রিপ্লেস অডিওর মধ্যে আপনারা চাপ দেবেন। এখানে চাপ দিলে আবার নতুন সাউন্ড, কন্টিনিউর মধ্যে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখেন নতুন সাউন্ডগুলি। এখন আপনারা এখান থেকে যে সাউন্ডগুলি আপনার পছন্দ হবে, তো আপনারা সেই সাউন্ডগুলি আবার অ্যাড করতে পারবেন। তখন আবার এই যে সাউন্ডটা ছিল মুখে, আমার যে সাউন্ডটা ছিল আমি কথা বলছি ওইটা আসবে, আর যে আগে যে সাউন্ডটা আসছিল ওইটা আর আসবে না, তো নতুন সাউন্ডটা আসবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আপনারা সবাই আমার মতো 1 সপ্তাহ 10 দিন পর পর চেক করবেন। চেক করলে দেখতে পারবেন আপনারা যারা যারা ফেসবুক থেকে অতিরিক্ত যারা সাউন্ড নেন তারা এই সমস্যাটা দেখতে পারবেন। এই যে দেখেন আমি এটা চেঞ্জ করে ফেলছি। দেখেন এখানে আমার একদম খালি। তো দেখেন নো মিডস রিলস, এখানে সাউন্ড অফ করার কোনো রিলস নেই। তো আপনারা 1 সপ্তাহ 10 দিন 15 দিন পর পর এরকম চেক করবেন। চেক করলে আপনারা এই সমস্যাটা দেখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।